রবীন্দ্রনাথ ঠাকুরের প্রকৃতির প্রতিশোধ। পঞ্চম দৃশ্য, গুহার দ্বারে বালিকা। না পিতা, ওসব কথা বলো না আমারে, শুনে ভয় করে, শুধু বুঝিতে পারিনি সন্ন্যাসী। তবে থাক, তবে তুই কাছে আয় মোর, দেখি তোর অতি মৃদু স্পর্শ সুকমল। আহা, তোর স্পর্শ মোর ধ্যানের মতন, সীমা হতে নিয়ে যায় অসীমের দ্বারে। এ কি মায়া, এ কি স্বপ্ন, এ কি মোহ ঘোর! জগৎ কি মায়া করে ছায়া হয়ে গিয়ে, করেছে প্রাণের কাছে অনন্তের ভান। দূরে সরিয়া বালিকা, এসব কথা শুনিবি যদি সন্ন্যাসীর কাছে, তবে এলি কি আশায়? বালিকা, আমি শুধু কাছে কাছে রহিব তোমার, মুখপানে চেয়ে রব বসি পদতলে, নগরের পথে যাবে হইবে বাহির, ওই হাত ধরে আমি যাব সাথে সাথে। সন্ন্যাসী, পিঞ্জরের ছোট পাখি, আহা ক্ষীণ অতি, এরে কেন নিয়ে যাই অনন্তের মাঝে, ডানা দিয়ে মুখ ঢেকে ভয় হল সারা, আমার বুকের কাছে লুকাইতে চায়। আহা, তবে নেমে আয়, থাক মুখ ঢেকে, মুখের মাঝেতে তবে থাক লুকাইয়া। একে স্নেহ, আমি কি রে স্নেহ করি রে? না না, স্নেহ কোথা মোর, কোথা দেশ, কোথা ঘৃণা, আছে যদি কাছে কেহ তাড়াবো না তারে, দূরে যদি থাকি কেহ ডাকিব না কাছে প্রকাশ্যে। বাছা, এ আধারে তুই কেমনে রহিবি? তোরা সব ছোট ছোট আলোকের প্রাণী, কুটির রয়েছে তোর নগরীর মাঝে, সেথা আছে লোকজন, গাছপালা পাখি, হেথায় কি আছে তোর? বালিকা, তুমি আছো পিতা, যে স্নেহ দিয়েছো তুমি তাই নিয়ে রব। সন্ন্যাসী হাসিয়া স্বগত, বালিকা কি মনে করে স্নেহ করি ওরে? হায় হায়, এ কি ভ্রম, জানে না সরলা নিষ্কলঙ্ক এই হৃদয় স্নেহ রেখাহীন, তাই মনে করে যদি সুখে থাকে থাক, মোহ দিয়ে ভ্রম নিয়ে বেঁচে থাক এরা প্রকাশ্যে। যাই বৎসে, গুহা মাঝে করি গে প্রবেশ, একবার বসে রেখি সমাধি আসনে। বালিকা, ফিরিবি কখন পিতা? সন্ন্যাসী, কেমনে বলিব, ধ্যানে মগ্ন নাহি থাকে সময়ের জ্ঞান। প্রস্থান। ষষ্ঠ দৃশ্য, অপরাহ্ন, গুহার ধারে সন্ন্যাসীর প্রবেশ। বালিকা, এলে তুমি এতক্ষণে? বসে আছি হেথা, পিতা আমি তোমাতরে গিয়েছিনু বনে, এনেছি আঁচল ভরে ফল ফুল তুলে, দেখো যে কি সুন্দর রাঙা দুটি ফল। সন্ন্যাসী হাসিয়া, দিতে চাস যদি বাছা, দে তবে যা খুশি, মোর কাছে কিছু নাই সুন্দর কুৎসিত, এক মুঠা ফুল যদি ভালো লাগে তোরে, এক মুঠা ধুলা সেও করিল কি দোষ, ভালো মন্দ কেন লাগে সবই অর্থহীন, আজ বৎসে সারাদিন কাটালি কি করে? বালিকা, ওই দেখো চুপি চুপি এসো এইদিকে, সারাদিন মোর সাথে খেলা করে করে সাঁঝেতে লটাটি লতাটি মোর ঘুমিয়ে পড়েছে, নুইয়ে পড়েছে ভুঁয়ে কচি ডালগুলি, পাতাগুলি মুদে গেছে জড়াজড়ি করে, এসো পিতা এইখানে বসো এর কাছে, ধীরে ধীরে গায়ে দাও হাতটি বুলিয়ে। সন্ন্যাসী স্বগত, একিরে মুদিরা আমি করিতেছি পান, একিরে মধু অচেতনা পশিছে হৃদয়ে, একিরে স্বপন ঘরে ছাইছে নয়ন, আবেশে পরাণে আসে গোধুলি ঘনায়, পড়িছে জ্ঞানের চোখে মেঘ আবরণ, ধীরে ধীরে মোহময় মরণের ছায়া, কেন রে আমার যেন আচ্ছন্ন করেছে, সহসা ফুল ফল ছিঁড়িয়ে ফেলিয়া ভূমিতে পদাঘত করিয়া, দূর হোক এ সকল কিছু ভালো নয়, বালিকা বালিকা তোর এ কি ছেলে খেলা, আমি যে সন্ন্যাসী যোগী মুক্ত নির্বিকার, সংসারের গ্রন্থহীন স্বাধীন সবল, এ ধুলায় ঠাকিবি কি আমার নয়ন? কিয়ৎক্ষণ থামিয়া বাছারে অমন করিয়া চাহিয়া, কেন রে কেন রে নয়ন দুটি করে ছল ছল, জানিস নে তুই মোরা সন্ন্যাসী বিরাগী, আমাদের এ সকল ভালো নাহি লাগে, ছিছি জন্মিল প্রাণে এ কি এ বিকার, কেন রে সহসা এত করিল চঞ্চল, কোথা লুকাইয়াছিল হৃদয়ের মাঝে,
ক্ষুদ্র রোষ, অগ্নি জিহ্বা, নরকের গিট, কোন অন্ধকার হতে উঠিল ফুসিয়া? এতদিন অনাহারে কখনো মরিনি, হৃদয়ে লুকানো আছে এ কি বিভীষিকা? কোথা যে কে আছে গুপ্ত কিছু তো জানিনে, হৃদয় শ্মশান মাঝে মৃত প্রাণী যত, প্রাণ পেয়ে নাচিতেছে কঙ্কালের নাচ। কেমন নিশ্চিন্ত হয়ে রহি আমি আর প্রকাশ্যে, দাও বাদশে এনে দাও ফল ফুল, তব দেখাও কোথায় বাঁচালতাটি তোমার। না না, আমি চলিলাম নগরে ভ্রমিতে, দুদণ্ড বসিয়া থাক, আসিব এখনই। প্রস্থান। সপ্তম দৃশ্য, পর্বত শিখর সন্ন্যাসী, পর্বত পথে দুইজন স্ত্রীলোকের প্রবেশ। গান। বনে এমন ফুল ফুটেছে, মান করে থাকা আজ কি সাজে, মান অভিমান ভাসিয়ে দিয়ে চল চল কুঞ্জ মাঝে, আজ কোকিলে গিয়েছে কুহু মোহর মোহ, আজ কাননে ওই বাঁশি বাজে, মান করে থাকা আজ কি সাজে, আজ মধুরে মিশাবি মধু পরাণ বধু, চানের আলোয় ওই বিরাজে, মান করে থাকা আজ কি সাজে। সন্ন্যাসী। সহসা পড়িল চোখে একি মায়া হোর, জগতের কেন আজ মনোহর হেরি, পশ্চিমে কনক সন্ধ্যা সমুদ্রের মাঝে, সুধীরে নীলের কূলে যেতেছে মিলায়ে, নিম্নে বনভূমি মাঝে ঘনায় আধার, সন্ধ্যার সুবর্ণ ছায়া উপরে পড়েছে, চারিদিকে শান্তিময়ী স্তব্ধতার মাঝে সিন্ধু শুধু গাইতেছে অবিশ্রাম গান, বামে তুলে দেখা যায় শৈলপদতলে শ্যামল তরুর মাঝে নগরীর গৃহ, কোলাহল থেমে গেছে পথ জনহীন, দ্বীপ জ্বলে উঠিতেছে দু একটি করে, আসন্ধ্যার আরতি হয় শঙ্খ ঘণ্টা বাজে। প্রকৃতি। এমন তরে দেখিনি কখনো, এমন মধুর যদি মায়া মূর্তি তোর, দূর হতে বসে বসে দেখি না চাহিয়া, হেথায় বসি না কেন রাজার মতন, জগতের রঙ্গভূমি সম্মুখে আমার, আমি আজ প্রভু তোর তুই দাসী মোর, মায়াবিনী দেখা তোর মায়া অভিনয়, দেখা তোর জগতের মহা ইন্দ্রজাল খেলা কর সমুদ্রেতে, সম্মুখেতে চন্দ্রচূর্য নিয়ে নীলাকাশ রাজ সত্র ধর মোর ছিলে, সমস্ত জগৎ দিয়ে কর মোর পূজা, উঠুক রে দিবানিশী সপ্তলোক হতে বিচিত্র রাগিনীময়ী মায়াময়ী গাথা। আর একদল প্রতীকের প্রবেশ। গান। মুনিল মরি আমার বাঁশিতে ডেকেছে কে, ভেবেছিলাম ঘরে রব কোথাও যাব না, ওই যে বাহির বাদ বাজিরে বাজছি, বল কি করি শুনেছি কোন কুঞ্জ বনে যমুনা তীরে, সাঁঝের বেলা বাঁশি ধীর সমীরে, ওগো তোরা জানিস যদি পথ বলে দে, আমায় বাঁশিতে ডেকেছে কে, দেখি গে তাহার মুখের হাসি, তারে ফুলের মালা পরিয়ে আসি, তারে বলে আসি তোমার বাঁশি প্রাণী ভেজেছে, আমায় বাঁশিতে ডেকেছে কে। সন্ন্যাসী। জগৎ সম্মুখে মোর সমুদ্রের মতো, আমি তীরে বসে আছি পর্বত শিখরে, তরঙ্গেতে গ্রহ তারা হতেছে আকুল, ভাসিতেছি কোটি কোটি জীর্ণ কাষ্ঠ ধরি, আমি শুধু শুনিতেছি করধ্বনি তার, আমি শুধু দেখিতেছি তরঙ্গের খেলা, কিরণ কুন্তল জাল এলায় চৌদিকে, রুদ্রতালে নৃত্য করে এ মহাপ্রকৃতি, আলোক আধার ছায়া জীবন মরণ, রাত্রি দিন আশা ভয় উত্থান পতন, এ কেবল তালে তালে পদক্ষেপ তার, শত গ্রহ শত মায়া শত কোটি প্রাণী প্রতি পদক্ষেপে তার জন্মিছে মরিছে, আমি তো ওদের মাঝে কেহ নই আর, তবে কেন এই নৃত্য দেখি না বসিয়া। একজন প্রতীক। গান। যোগী হে কে তুমি হৃদি আসনে, বিভূতি ভূষিত শুভ্র দেহ, নাচি সুদীক বসনে, মহানন্দে পুলক কায়, গঙ্গা উথলি উছলি যায়, ভালে শিশু সুশী হাসিয়া চায়, জটাজুট ছায় গগনে। প্রস্থান। অষ্টম দৃশ্য,
গুহার দ্বারে। সন্ন্যাসী প্রবেশ, সন্ন্যাসী আয় তারা, আয় তোরা কাছে, আয় কি আসিবি আয়, সকলি সুন্দর হেরিয়ে বিশ্বজগতে। বালিকা আমিও কি কাছে যাব, ডাকো পিতা ডাকো, কি দোষ করিয়াছিন বল বুঝাইয়া। সন্ন্যাসী কিছু ভয় করিস নেই, কোনো দোষ নেই, তোরে ফেলে আর কোথাও যাব না বালিকা, গুহার কাছে গিয়া। এ কি অন্ধকার হেথা, এ কি বদ্ধ গুহা, আয় বাছা মোরা দোহে বাহিরেতে যাই, চাঁদের আলোতে গিয়ে বসি একবার বাহিরে আসিয়া। আহা এ কি সুমধুর, এ কি শান্তি সুধা, কি আরামে গাছগুলি রয়েছে দাঁড়ায়ে, মনে সাদ যায় ওই তরু হয়ে গিয়ে চন্দ্রালোকে দাঁড়াইয়া স্তব্ধ হয়ে থাকি। ধীরে ধীরে কত কি যে মনে আসিতেছে, অতীতের অতি দূর ফুলবন হতে বায়ু যেন বহে আসে নিঃশ্বাসের মতো, সাথে রয়ে পল্লবের মর্মর বিলাপ, মিলিত জড়িত শত পুষ্পগন্ধ রাশি, এমনই জোছনা রাত্রে কোনোখানে ছিল, কারা যেন বাড়ি বা চারিপাশে বসেছিল মোর, তোরই মতো দু একটি মধুমাখা মুখ চাঁদের আলোতে মিশে পড়িতেছে মনে। আর নারে আর নারে আর ফিরিব না, তোদের অনেক দূরে ফেলিয়া এসেছি, অনন্তের পারাবারে ভাসাইছে তোরে, মাঝে মাঝে অতি দূরে রেখা দেখা যায়। তোদের যে মেঘময় মায়াদ্বীপগুলি সেথা হতে তোরা কারা, তোরা বাঁশিটি বাজায়ে আজিও ডাকিস মোরে, আমি ফিরিব না, বন্দি করে রেখেছিলি মায়া মুগ্ধ করে, পালাই এসেছি আমি হয়েছি স্বাধীন, তীরে বসে গা তোদের মায়া গানগুলি, অনন্তের পানি আমি চলেছি ভাসিয়া, বাছা তুই কাছে আয় দেখি তোরে আমি, মুখেতে পড়েছে তোর চাঁদের কিরণ। বালিকা কাছে বসিয়া গান পড়িতেছে মনে, গাই বসে পিতা গান। মেঘেরা চলে চলে যায় চাঁদেরা ডাকে, আয় আয় ঘুম ঘরে বলে চাঁদ, কোথায় কোথায় না জানি কোথায় চলিয়াছে, কি জানি কি যে শেথা আছে, আকাশের মাঝে চাঁদ চারিদিকে চায়। সদূরে অতি অতি দূরে বুঝিরে কোন সুরপুরে তারাগুলি ঘিরে ঘিরে বাঁশুরি বাজায়, মেঘেরা তাই হেসে হেসে আকাশে চলে ভেসে ভেসে, লুকিয়ে চাঁদের হাসি চুরি করে যায়। সন্ন্যাসী একিরে চলেছি কোথা, এসেছি কোথায়, বুঝি আর আপনারে পারিনি রাখিতে, বুঝি মরি বুঝি ডুবি বুঝি লুপ্ত হয়ে যাই, ওরে কোন অতলেতে যেতেছি তলায়ে, সর্বাঙ্গে চাকিছে ভার আঁখি মুদে আসে, চৌদিকে কি যেন তোরে আসিছে ঘিরিয়া, কোথায় রাখিলি তোর পালাবার পথ, ঘুমিয়ে ঘুমিয়ে জেরে যেতেছিস চলি, সহসা চরণে কোথা লাগিবে আঘাত, বিনাশের মাঝখানে উঠিবি জাগিয়া, এখনই ছিড়িয়া ফেল স্বপনের মায়া, চল তোর নিজ রাজ্যে অনন্ত আধারে, শত চন্দ্র সূর্য যেথা ডুবে নিভে যাবে, ক্ষুদ্র এ আলোতে এসে হলুদ দিশে হারা, আধার দেয় না কভু পথ ভুলাইয়া। নবম দৃশ্য গুহায় সন্ন্যাসী, আহা এ কি শান্তি, এ কি গভীর বিরাম, অন্তর বাহির যাবে যাবে দেশ কাল, আছি মাত্র রবে শুধু আর কিছু নয়। দীপহস্তে বালিকা প্রবেশ, বালিকা দুই দিন দুই রাত্রি চলে গেছে পিতা, গুহার দুয়ারে আমি বসিয়া রয়েছি, তাই আজ একবার এসেছি দেখিতে, একটিও জনপ্রাণী আসেনি হেথায়, দীর্ঘদিন দীর্ঘ রাত্রে গিয়েছে কাটিয়া, কেন হেথা অন্ধকারে একা বসে আছো, কতক্ষণ বসে বসে শুনিনু সহসা, তুমি যেন স্নেহবাক্যে ডাকিছো আমারে, নিতান্ত একেলা তুমি রয়েছো যে পিতা, তাই আর পারিনু না আসিলাম কাছে, ও কি প্রভু কথা কেন কহিনু কহিছো না তুমি, ও কি ওভাবে চেয়ে আছো মোর মুখপানে, অপরাধ করেছি কি, যাবো তবে চলে। সন্ন্যাসী না না এলি যদি তবে যাস নে চলিয়া, আমি তো ডাকিনি তোরে, নিজে এসেছিস, একটুকু দাঁড়া তোরে দেখি ভালো করে, সংসারের পরপারে ছিলেন যে আমি,
সহসা জগৎ হতে কেতুরি পাঠালে, শ্বেতা হতে সাথে করে কেন নিয়ে এলি দিবালোক পুষ্পগন্ধ স্নিগ্ধ সমীরণ কেবা তোর সুধা কণ্ঠ স্নেহ মাকাসর ময়ী কি অমিয়া ময়ী লাবণ্য প্রতিমা সরলতায় তোর মুখখানি দেখে জগতের পরে মোর হতেছে বিশ্বাস তুই কিরে মিথ্যা মায়া দুদণ্ডের ভ্রম জগতের কাছে তুই ফুটেছিস ফুল জগৎ কি তোরই মতো এত সত্য হবে চল বাছা গুহা হতে বাহিরিতে যাই সমুদ্রের এক পারে রয়েছে জগৎ সমুদ্রের পরপারে আমি বসে আছি মাঝিতে রহিলি তুই সোনার তরণী জগত অতীত এই পারাভার হতে মাঝে মাঝে নিয়ে যাবি জগতের কুলে প্রস্থান দশম দৃশ্য গুহার বাহিরে সন্ন্যাসী আহা একই চারিদিকে প্রভাত বিকাশ জগৎ মিথ্যা নয় বুঝি সত্য হবে মিথ্যা হয়ে প্রকাশিছে আমাদের চোখে অসীম হতেছে ব্যক্ত সীমার অন্তরে যাহা কিছু ক্ষুদ্র ক্ষুদ্র অনন্ত সকলই বালুকার কণা সে অসীম অপার তারই মধ্যে বাঁধা আছে অনন্ত আকাশ কে আসে কে পারে তারে আয়ত্ত করিতে বড় ছোট কিছু নাই সকলই মহৎ আঁখি মুদে জগতেরে বাহিরে ফেলিয়া অসীমের অন্বেষণে কোথা গিয়েছিল সীমা তো কোথাও নাই সীমা সে তো ভ্রম ভালো করে পড়িবে এ জগতের লেখা শুধুই অক্ষর দেখে করিব জিঘৃণা লোক হতে লোকান্তরে ভ্রমিতে ভ্রমিতে একে একে জগতের পৃষ্ঠা উল্টিয়া ক্রমে যুগে যুগে হবে জ্ঞানের বিস্তার বিশ্বের যথার্থ রূপ কে পায় দেখিতে আঁকি মিলি চারিদিকে করিব ভ্রমণ ভালোবেসে চাহিব জগতের পানে তবে তো দেখিতে পাব স্বরূপ ইহার দুইজন প্রতীকের প্রবেশ প্রথম আর কত দূরে যাবি ফিরে যাবে ভাই আয় ভাই এইখানে কোলাকুলি করি দু নম্বর কে জানে আবার কবে দেখা হবে ফিরে এক আবার আসিব ফিরে যত শীঘ্র পারি দুই যাবে যদি একবার দাঁড়াও হেথায় একবার ফিরে চাও নগরের পানে ওই দেখো দূরে ওই গৃহটি তোমার চারিদিকে রহিয়াছে লতিকার বেড়া ওই যে অশোক গাছ বামে উঠিয়াছে ওই তোর তলে বসে আমরা দুজনে কত রাত্রি জোছনাতে কথা কহিয়াছি এক দুদিনের এ বিরহ তরায় ফুরাবে আনন্দের মাঝে পুনঃ হইবে মিলন দুই মনি যেন রেখো সখা সুদূর প্রবাসে পুরাতন এ বন্ধুরে ভুলিও না যেন দেবতা রাখুন সুখে আর কি কষিব প্রস্থান সন্ন্যাসে আহা যেতে যেতে দোহে চায় ফিরে ফিরে অশ্রু জলে ভালো করে দেখিতে না পায় বিপুল জগত মাঝে দিগন্তের পানে সখা ওর কোথা গেল কি জানে কোথায় একই সংশয়ের দেশে রয়েছি আমরা চোখের আড়ালে হেথা সবই অনিশ্চয় বারেক যে কাছে হতে দূরে চলে গেল হয়তো সে কাছে ফিরে আর আসবে না তাই সদা চোখে চোখে রেখে দিতে চাই তাই সদা টেনে নেই বুকের মাঝেতে কোথায় অদৃশ্য হয় চারিদিক হতে যাহা কিছু বাকি থাকে ভয়ে তাহাদের আরো যেন দৃঢ় করে ধরি জড়াইয়া সবাই চলিয়া যায় ভিন্ন ভিন্ন দিশে অসীম জগতে মোরা কি কোথায় থাকি মাঝে লোক লোকান্তের ব্যবধান পড়ে তবু কি গলায় দিবি মোহের বন্ধন সুখ দুঃখ নিয়ে তবু করিবি কি খেলা যে রবে না তবু তারে রাখিবারে চাস ওরে আমি প্রতিদিন দেখিতেছি যেন কে আমারে অবিরত আনিতেছি টেনে প্রতিদিন যেন আমি খুঁড়িয়া খুঁড়িয়া জগত চক্রের মাঝে যেতেছি পুরীতে চারিদিকে জড়াতেছে অশ্রুর বাঁধন প্রতিদিন কমিতেছে চরণের বল যাক ছেড়ে গেল ছেড়ে চল ছুটে চল চল দূরে যত দূরে চলের চরণ কেউ আসে অশ্রু নেত্রে শূন্য গুহা মাঝে কেউ রে পশ্চাতে ডাকে পিতা পিতা বলে ছিঁড়ে ফেল ভেঙে ফেল চরণের মাথা হেতা হতে